শুধু দেবগণের বসন্ত হইতে করা না আর দেরি করে যাবে না কেন না অনেকটা বেলা হয়ে গেছে তাড়াতাড়ি করে বার বসন না নিয়ে গেলি সবাই রাগ করবে আমি এখন কি করি আমার ছেলেটিকে রেখে দিয়ে তারপরে বসন্ত হইতে করি আমি চলে যাব এই দে শোন বাবা শোন এখন কাঁদিস না আরে চুপ আমাকে একটু কাজ করতে দে বাবা আমাকে কাজ করতে দে এই ছেলেটিকে নিয়ে আর পারি না গো যখনই কাজ করতে যাবে তখনই কান্না শুরু করে দেয় তুই চুপবি না বল চুপবি না এই চুপ না রে বাবা চুপ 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 না এ কি আর এইভাবে চুপানো যাবে না কি করি আমি কিছুক্ষণের জন্য এই ছেলেটাকে আমি মেরে রেখে দেবো চুপ বাবা চুপ চুপ এই তো আমার ছেলেটিকে আমি মেরে রেখে দিলাম এখন আমি দেবগণের বসন্ত হতে করি তাড়াতাড়ি চলে যাব নাম করা ধোপানি নামে চিন্তামণি বসন্ত কাছে মনির মতো কেউ নাই আমারই মতো আমার ছেলেটিকে মেরে রেখে দিয়েছি গো এখন কি করি এই আমার ছেলেটিকে আবার জীবিত করব আয় বাবা আবার জীবিত হয়ে গেছে গো কেন না এইভাবে শোন এখন চল বাড়িতে নিয়ে গিয়ে আমি তোকে পেট ভরে খেতে দেব আমার হাতে একদম সময় নেই বাবা চল তাড়াতাড়ি করে মাসিমা ও মাসিমা মাসিমা শিখি হঠাৎ করি আমায় মাসিমা বলে
মাসিমা আমি এসেছি তোমার বোন বেটি ও তুমি এসেছো হ্যাঁ আমার বোন বেটি হ্যাঁ গো মাসিমা ও মা আমার বোন বেটি এসেছে গো আচ্ছা মা কিন্তু মা বল বলো বল তো মা তোমার নাম কি আমার নাম বিপুলা মা গো তোমার নাম বিপুলা হ্যাঁ মা বাহ ভারী মিষ্টি নাম তোমার বলো শোনো মা বিপুলা বলো তুমি যে আমার কাছে এসেছো কিন্তু তুমি কি দেখছি মা তোমার দুচোখে জল কেমন শুকনো শুকনো মুখ তোমার কি হয়েছে মা মা গো আমি তোমার কাছে কেন এসেছি জানো আজ বিবাহের বার্ষিকী আমার স্বামী স্বল্পঘাতী মৃত্যু হয়েছে এই মৃত্যু স্বামীকে নিয়ে আমি তোমার কাছে ছুটে এসেছি তুমি কেমন কথা বলছো গো মা হ্যাঁ গো তোমার স্বামী স্বল্পঘাতী মৃত্যু হয়েছে স্বল্পঘাতী মৃত্যু হয়েছে কিন্তু কেন আমার কাছে এসেছো মা আমি তোমার কাছে কেন এসেছি মা গো নিজের পুত্র মেরে তুমি জিয়াইলে একবার তুমি নাকি জিয়াইতে পারবে মৃত্যু স্বামী গো আমার শোনো মা আমার ছেলেকে মেরে আবার জীবিত করেছি তুমি দেখে নিয়েছো আমি যে আড়াল থেকে দেখেছি তুমি ঠিকই দেখেছো মা আমি নিজের ছেলেকে মেরে আবার জীবিত করেছি কিন্তু মা তোমার স্বামী যে বিবাদের মরা আমি তো তা জীবিত করতে পারবো না গো মা মা তাহলে এই মৃত্যু স্বামীকে নিয়ে আমি কোথায় যাবো বল শোনো মা তুমি যখন আমাকে মা বলে ডেকেছো মায়ের কর্তব্য যদি আমি না করতে পারি তাহলে আমি কেমন মা শোনো আমার কাছে যখন এসেছো আমি তুমি একটা উপায় বলে দিতে পারি আমাকে উপায় দেবে হ্যাঁ গো মা বেশ দিতে পারো ও না যেতে যদি পারো মা গো তুমি শিবের মোরা শিবের বরাবর শিবে তো যাইবে তোমার প্রাণের সেখানে গেলে আমি ফিরিয়ে পাবো মা হ্যাঁ মা তাহলে আমি সেখানে যাব কিন্তু মা বলো আমি তো তোমাকে সেখানেও নিয়ে যাব কি করে গো মা কেন মা জানো তো সেখানে হলে সকল দেবগণ তুমি তো একটা মানব মানব হয়েই আমি সেখানে নিয়ে যাব কি করে কেন তাহলে কি আমি যেতে পারবো না শোনো মা বিপুলা সেই উপায় আমার কাছে আছে গো মা তাই হ্যাঁ আচ্ছা বলো তো তুমি নৃত্য করতে পারো হ্যাঁ মা গো পারি বেশ তুমি যদি নৃত্য করতে পারো তাহলে চলো মা নৃত্য করে যদি সকল দেবগণের মন জয় করতে পারো তাহলে তোমার স্বামীকে ঠিক পাবেই পাবে ঠিক আছে মা তবে যাওয়ার আগে শোনো মা কিছু নৃত্য জানি মা আমি অভাগিনী নৃত্যকে বলে পরিচয় দেবে মা তুমি তাই হবে মা তাই হবে এসো মা আমার চলো মা এসো চলো ওম সিদ্ধি ওম সিদ্ধি ওম সিদ্ধি এই কি আমার কৈলাসধামে গঙ্গা পার্বতী নেই দেবঋষি নারদ নেই তারা কোথায় গেছে আমি ডেকে দেখি নারদকে কোথায় নারদ নারায়ণ নারায়ণ এই তো মামা আমায় আদেশ করেছে তাই তো মামার কাছে যাচ্ছি নাচতে গাইতে মনের আনন্দেতে
নাম করিলে মুক্তি পাবে নাম করিলে মুক্তি পাবে পূর্ণ হবে মনস্কা সবাই কাউরে কৃষ্ণ নাম মুখে বলো হরি নাম সবাই কাউরে কৃষ্ণ নাম মুখে বলো হরি নাম সত্যি মামা তুমি আমায় আদেশ করো মামা আমি এই মুহূর্তে যাচ্ছি নেতার কাছে যাও নারদ তুমি দেখে এসো নেতা কি করছে ঠিক আছে মামা নারদ আর যেতে হবে না নারদ এই তো এসে পড়ছে মামা প্রণাম পিতা আয়ুষ্মান ভব নেতা নিত্যদিন বস্ত্র ধোত করো বেলা হয় সাত ঘটি আজ তোমার বস্ত্র ধোত করিতে কেন হয় বিকাল ভাটি পিতা কহিতে ভয় করি ঘাটতে আসিয়াছে কি পরম নর্তকি তার নৃত্য দেখি এতক্ষণ হইল দেরি নর্তকি নৃত্য দেখেছিলে দেখছো না আমার কল্যাণ ধামে দেবতারা সবাই মন মরা হয়ে বসে আছে তারা বস্ত্র নেবে মনে করে এক এক করে বস্ত্র দেবগণে দাও ফিরাই আমি তাই দিচ্ছি গো পিতা এই বস্ত্র তো আমার নয় না রায় এই তো অন্যের বস্ত্র দিয়েছো আমাকে না রায় ধরো এই বস্ত্র ধরো মামা নারদ এই বস্ত্র তো আমার নয় তোমার নয় ফিরিয়ে দাও নেতাকে আর আয়ো নেতার হয়তো মাথা খারাপ হয়ে গেছে এই বস্ত্র আমার নয় অন্য কারো হয় নিত্যদিন বস্ত্র ধোত করো বস্ত্র তো ঠিক মতো গুছাইয়ে আজ ওলট পালন হয়ে কিসের কারণে পিতা
আজকের বর্ষণ আমি নিজে ধৌত করি নি পিতা এই ধৌত করেছে যে নর্তকি ঘাটে এসেছে সেই নর্তকি এই বর্ষণ ধৌত করেছে নারায়ণ তোমার নর্তকি কি তুমি নিয়ে আসতে পারবে হ্যাঁ আনতে পারবো নিয়ে এসো তার আগে আমার সঙ্গে সততা করতে হবে পিতা এই সততা করতে হবে নর্তকি যা চাইবে দানে যদি দাও দান তবে তো নর্তকি কি আনতে পারি এই সবারে বিদ্যমান বেশ আমি সত্য সত্য কইলাম একবার যা চাইবে নর্তকি আমি দিব শতবার নর্তকিকে নিয়ে এসে তুমি আমারই গৌরব আমি তাই যাচ্ছি নারায়ণ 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 আমার কল্যাণ ধামে মানবীর বন্ধু কেন সত্য বাবা এই কল্যাণ ধামে মানব মানব বন্ধু হয়তো নেতা মানবকে নিয়েছে এই কল্যাণ ধামে নেতা বলো পিতা তুমি কি মানব নিয়ে এসেছো হ্যাঁ পিতা আমি মানবই নিয়ে এসেছি আমরা সত্যতা করে আবদ্ধ হয়েছি বেশ তোমার নর্তকীকে বস্ত্র ফিরিয়ে দিতে বলো বেশ শোনো মা বিপুলা বলো মা আমি আজকে বর্ষণ কিছুতেই চিনতে পারছি না তাই হে গো মা তুমি এই বর্ষণগুলো ঠিক ঠিক করে দিয়ে দেবে আর শোনো মা বলো ধবল কাটে ধবল পাড়ে ধবল সিংহাসন মদ্যখানে বসিয়েছি দেব পঞ্চানন ভয় নাই কর সত্তরে গিয়ে তাকে প্রণাম কর আর শোনো মা তোমার যদি কোনো প্রয়োজন হয় তুমি আমার ঘাটে চলে আসবে ঠিক আছে বেশ আমি তাহলে আসি পিতা এসো প্রণাম প্রভু আসমান ভব আসমান ভব এই যে প্রভু মামা এই তো এই তো আমার বস্ত্র আমি পেয়েছি এই তো বস্ত্র আমিও পেয়ে গেছি মামা পেয়েছো না রো এরকম ধৌত করা বস্ত্র আমরা কোনোদিনও পাইনি আমরা কোনোদিনও পাইনি মামা চকচকা ঝলমলা যেরকম যার বস্ত্র ধৌত করা নাচ গান সম্বন্ধে হয়তো কিছু জানো হ্যাঁ মামা একবার নাচতে কি জিজ্ঞাসা করো না হয়তো নাচ গান জানি নর্তকী বলো প্রভু তুমি নৃত্য করতে পারো প্রভু নৃত্য জানে নৃত্য করার আগে আমার সাথে করতে হবে সত্যতা কি সত্যতা করতে হবে আপনার কাছে আমি যাহা চাইবো দান তবে নাচবো আপনারই বিদ্যমান বেশ সত্য সত্য কহিলাম একবার যা চাইবে নর্তকী আমি তোমায় দিব শতবার প্রভু অষ্টলঙ্কার নাই গাই কেমনে নৃত্য করব প্রভু এই দেশে এই কি নারদ মামা অষ্ট অলঙ্কার নাই তার শরীরের উপরে কি করে নৃত্য করবে আমার এই কৈলাস ধামে নারায়ণ নারায়ণ মামা এই নিয়ে চিন্তা করছো মামা তুমি দেবের দেব মহাদেব অন্তর্যামি দেবতা তুমি যা চাইবে মামা তাই হবে মামা তুমি একবার নর্তকীকে সাজিয়ে দেব মামা নৃত্য ভেসে সাজিয়ে দিতে হবে হ্যাঁ মামা বেশ নর্তকী বলো প্রভু আমি তোমায় সাজিয়ে দিচ্ছি যে মেঘটমণি শাড়ি পরে গলায় গজমতি হার দেখি তো নর্তকী তোমায় দেখায় চমৎকার কপালে তিলক চন্দন অষ্টলিয়া বরণ নৃত্য করবে নর্তকী তুমি করিলে সাজন এই বলে তোমার একে একে নৃত্যের সাজ হলো আমার আগে তুমি নৃত্য আরম্ভ করো নৃত্য করে সন্তুষ্ট করো দেবতাদের প্রাণ যা চাইবে নর্তকী আমি তোমায় করিব দান নারায়ণ নারায়ণ ঠিক আছে তো নর্তকী আমি তোমায় দিলাম বর তোমার শরীর হোক অষ্টরঙ্কার শরীরের উপর ভাষা যদি বুঝতে পারি ওই না বলা কথা যদি শুনতে পারি চোখের ভাষা যদি বুঝতে পারি না বলা কথা যদি শুনতে পারি তবে করিনি তো ভুল আমি একটি ঝুল তুমি যে আমার ওগো তুমি যে আমার তুমি আমার নর্তকী
तेरी भाषाएं हमारी से को थगुल गानी हुई जाए हर गान के जाए सोबरी जाना तू भी जी आमा ओ गो तू भी जी आमा ভালো ভাষা শুধু ভালো ভাষা চোখের ভাষা যে যে একটি ভাষা ভালো ভাষা শুধু ভালো ভাষা নারদ তুমি জানবে না তুমি বুঝবে না কেন মামা ভালো মৎস্য পালে মৎস্যের পায় খাইছো ভালো পুত্র পেলে বদনে দিতার চুম ভালো নারী পালে কাটাই রাত প্রভাত হলে বিদায় দেব হোক না কোন জাত নিত্য চলছে চলবে নারায়ণ নারায়ণ প্রভু নর্তকী বলো প্রভু নিত্য করো আমার সামনে বেশ প্রভু চোখের ভাষায় সে যে একটি ভাষা ভালো ভাষা শুধু ভালো ভাষা চোখের ভাষায় সে যে একটি ভাষা ভালো ভাষা শুধু ভালো ভাষা তোকে করিনি তো ভুল আমি একটি ভুল ও গো তুমি যে আমার তুমি আমার নিত্য বন্ধ কর নিত্য বন্ধ কর ক্ষুদ্র হয়ে থা যতক্ষণ না বুঝাতে পারে ক্রোধ দূর কর তোমার সত্য পরিচয় বলো ঘর তোমার কত দূর আগমন দেবীরপুর কে তোমার শ্বশুর শাশুড়ি কে তোমার জন্মদাতা কার কুলে হয়েছে বিধবা দেখি তো জঙ্গলে না ঝেতাইলে কোন কাজ আসিয়াছ দেবের নগরী কহ কোথা শুনিব আমরা সকল দেবতারা মিলি দেশ মা করি জরুহাত এই জগতে আপনি নেই নাথ চম্পলা নগরে ঘর শ্বশুর বাবা সদাগর তার কুলে মা হয়েছি বিধবা ফাঁসিলাম মাই কলের ভরে আসিলাম আপনার দাবুপুরে স্বামী হই লক্ষিন্দর
সুন্দর তোমরা তো মা এই সংসারের সার করমরে প্রতিজ্ঞার ফিরিয়ে দাও মা প্রাণের স্বামী তোমার স্বামীকে কে মেরেছে আমার স্বামীকে মৃত্যু দিয়েছি প্রভু আপনি নেবে মনুষ্য মনুষ্য দেব ঋষি নারদ আমি অবাক হয়ে যাচ্ছি দেবের কন্যায় মানুষের সাথে করে বিসম্বাদ এই অপমান আমি আর কি করে সহ্য করব বারবার পদ্মমরাদায় মনস্তাপ এবার মর্ত হবে মানব কুলে জন্ম নেবে তাকে করব আমি অভি তুমি তো পিতামর জন্মদাতা বা নাচিনি কেন করে মিথ্যা অভিশাপ আপনি মরিছি বলা মামি হরে পাপি মিথ্যা কথা কো বলি দেবতারি মাছি একে নর্তকী আজ মিথ্যা কলঙ্কের বোঝা নিয়ে এসেছো আমার কল্যাণ স্বামী যে তোমার পতিকে খেয়েছে মনসার নাগে মা আমার স্বামীকে মেরেছো এই সর্বলোকে জানি মিথ্যা কত বলো এই পিতার সামনে আমি বলি সত্যি বলি চুপ করে থাক আপনি মরিছি বলা চোর ধরিষ্কা জন্মদাতা কারে বলিস বাপ যাতার সাথে বাত করিস নিজে ভাতা ছাড়ি নিজে তো পতি নাই পড়ক করিস সারি মা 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 না বলিও মন্দ আমি বলিতে গেলে তোমার পাছে লাগবে দণ্ড তুমি তো মাগো অসুর নাশিনী মনুষ্য অসুরকে বাত করেছি আমি দশবাহুর বলে তোমার মত নয় এই বাপে আচল ধর পার্বতী মা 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 তুমি কি ভুলে গেছো সেদিনের কথা কার্তিক দাদার সাথে যে করতে চেয়েছিলে প্রেম ভালোবাসা মনুষ্য তুমি দেখাও সত্যি পড়া এবার যদি কিছু বলো মারি মোট্ঠা পার্বতী এই দেব সমাজে তোমরা যদি কন্দলে বাজাও এই সভার মধ্যে তোমরা আমার মুন্ড খাও খাও মামার মাথাটা খাও দোনা মা বেটে খাও খাও দেব ঋষি নারদ এইভাবে কন্দল করলে চলবে না হ্যাঁ মামা এই নর্তকী বলছে যে মনসার নাগে তার স্বামীকে মেরেছি আর মনসা বলছে হয়তো কালিয়াদহের কাল নাগে মেরেছি উপযুক্ত প্রমাণ না পেলে আমি কি করে বিচার করব মামা আমরা প্রমাণ চাই বেশ নর্তকী বলো প্রভু তুমি যে বলছো যে তোমার স্বামীকে মনসার নাগে মেরেছি কি প্রমাণ আছে প্রমাণ যদি দিতে পারো আমার দেব সমাজে তবে তুমি দেব সমাজের ন্যায় বিচার পাবে বেশ প্রভু ইন্দ্রপুরে ছিলাম প্রভু ইন্দ্রের বিদ্যা ধরি সেখান থেকে নিয়ে এলো মা এই সত্য বন্দি করি সত্য বন্দি করি এই করেছি গতি চিনিয়ে মেরেছি প্রভু ও ভাগিনীর পতি সত্য কথা বলতে গেলি মা এতই দেখাইতে অতি যত্নই ভাগ্যকে রেখে দিয়েছি প্রভু দেখো কাল সর পেলে সত্যি নারদ এ তো কাল সর পেলে তুমি যাও আর বিলম্ব না করে মনসার যত নাগ রয়েছে এক এক করে নাগ পরীক্ষা করে দেখো অনন্ত নাগ মণি নাগ কালী নাগ শেষ নাগ কোন নাগের লেজ কাটা রয়েছে তুমি প্রমাণ করো নারদ ঠিক আছে মামা তোমার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব মনসা তোমার লাগতে পরীক্ষা করব বলে না নারদ আমি পরীক্ষা করতে দেব না মনসা আমি তোমার কোনো কথা শুনি না যত লাগ আছে লক্ষ লক্ষ লাগ নিয়ে এসো কল্যাসে তোমার লাগকে পরীক্ষা করবো বলে বলছি তো না রাতা আমি পরীক্ষা করতে দেব না মানুষ আমি তোমার কোনো কথা কাল লাগে পরীক্ষা করতে চাই এসো এসো মানুষ এসো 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 দেখো মামা এই কাল নাকি খেয়েছে ওই সতীর পতিকে নারদ এই নাকি তো নর্তকী স্বামীকে মেরেছে ছি ছি মা ছি আজ তোমাকে দেখতে আমার বড় ঘৃণা হয় আমারে কন্যা হয়ে এই পিতা সম্মুখে এত বড় মিথ্যা কথা বলা সাহস পেলে কি করে পিতা তুমি তো আছো পিতা কৈলাসে বাড়ি সুখে মত দামে সবাই করে তোমার পূজার প্রচার কেউ যে করে না পিতা মোর পূজার প্রচার তাই তো মারি আছে পিতা ওই চাঁদের কুমার চাঁদের কুমার খে মারিয়া মনে না হিসু দিবা দিন দিবা রাত কাঁদি পিতা মনে পাই দুঃখ ছয় মাস ভাসি ওই ভেলা চৈত্র পাশি চক্ষু নিদ্র নাহি পিতা মরি উপবাসে সবার মাঝে সতী বালি করুক অঙ্গীকার শ্বশুর বাবার হাতে ফুল জল দেয়াইবি আমার তবেই তো যাইব ওই চাঁদের কুমার সত্যি এ কথা সত্য
যে প্রতি দেবগণের পূজা হচ্ছে মর্তধামে কিন্তু মনসার পূজা কেউ করছে না মনসার পদে কেউ পুষ্পাঞ্জলি দিচ্ছে না কেউ দিচ্ছে না মামা যেই দেবতার কিংবা দেবীর মর্তধামে পূজা হয় না দেবলোকে তার কোনো স্থান হয় না দেবগণের কর্তব্য এই দেবীর পূজা আদায় করে দেওয়া যদি দেব হয় আমরা দেবীর পূজা আদায় করে দিতে না পারি দেব সমাজের হবে এক মহা কলঙ্ক আমি ব্যবস্থা করছি মা ওরে মা যেরকম মায়েরা কলে করে শিশুকে দুধ দেয় সেই দুধ পান করার সময় মাকে কতই লাথি মারি কিন্তু মা হয়ে ওই শিশুকে তো ফেলে দিতে পারে না মর্তধামের অবোধ ভক্ত আমার চাঁদ সদাগর তার হাতে পুজো নিতে গেলে তোমাকে যে কিছু কষ্ট করতেই হবে রে মা হ্যাঁ মা সতী বলো প্রভু দেখেছ মা তোমার সামনে এক ভয়ঙ্কর প্রতিজ্ঞা নিয়ে দাঁড়িয়েছে দেবী মনসা তুমি কি পারবে না শুধু একবার ওই তোমার শ্বশুর পিতার হাত থেকে মনসার পদে পুষ্পাঞ্জলি দিতে অবশ্যই প্রভু মা যত দুঃখ তুমি দিয়েছো আমায় শ্বশুর হাতে ফুলে জল খুশি করে মা দোয়াইব তোমার সবার মাঝে আমি করিলাম অঙ্গীকার শ্বশুর বাবার হাতে ফুল জল দিয়েইবি আমার তবে তো যেই ওই চাঁদের কুমার মা শুধু স্বামীকে ফিরে দিলে হবে না ছয় ভাসুরকে মৃত্যু করেছি তাদেরকেও ফিরে দিতে হবে আমি তাদেরকেও ফিরিয়ে দিব আজ আমার শ্বশুর বাবার চোদ্দ ডিঙ্গা ধন ধন সাগরে জলে ডুবেছ সেও ফিরে দিতে হবে আমি সেও ফিরিয়ে দিব অকালে যে অজা ধনন্তরীকে মৃত্যু দিয়েছ তাকেও ফিরে দিতে হবে আমি তাকেও ফিরিয়ে দিব বেশ মা তোমার হাতে হাতে দিলাম আমি কথা এই সতীর গতি কোথায় জীবিত হবে ওই নাতাদের ঘাটে বেশ দেবশ্রী নারদ পার্বতী সতী চলো আমরা এই মুহূর্তে পদার্পণ করব নেতার ঘাটে সতীর পদে জীবদান দিতে আরে চল হই চল সতী বালি এবার নেতিলারি ঘাটে আরে চল চল আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে আরে
চতুর্দিকে দেবগণ রইল সারি সারি ترجمة